হ্যালো ফ্রেন্ডস, অর্নি পূজাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে ওয়েলকাম। আশা করি আমার পরিবারের সব বন্ধুরা ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের জন্য করবো ইয়াইং ওভাসি চ্যালেঞ্জ ভিডিও। তো 10 মিনিটে আমি কটা হাই তুলতে পারি সেটাই আজকে তোমাদের সঙ্গে চ্যালেঞ্জ রইল। ঠিক আছে, দেখতে থাকো। আর তোমরা যারা চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তো অর্নি পূজাস ওয়ার্ল্ডটা সাবস্ক্রাইব করে নাও। অর্নি পূজাস ব্লগে এখন থেকে শুধু ব্লগ আসবে, কোনো চ্যালেঞ্জ ভিডিও আসবে না। অর্নি পূজাস ওয়ার্ল্ডে চ্যালেঞ্জ ভিডিও আসবে। আর যারা ব্লগ দেখতে চাও তারা অর্নি পূজাস ব্লগটাও সাবস্ক্রাইব করে নিতে পারো, ঠিক আছে। আর এখন আপাতত অর্নি পূজাস ওয়ার্ল্ডে যে যে চ্যালেঞ্জ ভিডিওগুলো আসবে সেগুলো আপাতত লিঙ্ক আমি অর্নি পূজাস ব্লগে কমিউনিটিতে শেয়ার করে দেবো, দেখে নেবে, ঠিক আছে। তো চলো, আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে হাই উঠবে না। তো আমি 10 মিনিটের ভিডিও করব, দেখবো কটা হাই ওঠে, ঠিক আছে। এটাই তোমাদের সঙ্গে চ্যালেঞ্জ। তো চলো চ্যালেঞ্জটা শুরু করে দিচ্ছি। 10টা হাই তোলা চ্যালেঞ্জ দিচ্ছি, তো কটা তুলতে পারি সেটাই হচ্ছে কথা। ভিডিওটা কিন্তু 10 মিনিটেরই হবে, কেমন? একটা হয়ে গেল দুপুর বেলায়, মানে সব চারিদিকে নিচ্ছুম, বাচ্চারা দু একটা বাইরে খেলছে, অন্যি নিচে ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ডও নিচে ঘুমাচ্ছে, আর আমি চলেছি তোমাদের জন্য চ্যালেঞ্জ ভিডিও করতে উপরে। তো গরমের মধ্যে চুল ছেড়ে চ্যালেঞ্জ ভিডিও করছি। আর এদিকে আমার ঘুম ঘুম প্রচণ্ড পাচ্ছে। তো ঘুম পাচ্ছিল বলে আমি ভাবলাম যে এই সময় চ্যালেঞ্জ ভিডিওটা করে নিই উপরে গিয়ে, যেহেতু প্রচণ্ড ফ্যানের আওয়াজ তো শুনতে পাবে না, সেই জন্য উপরে চলে আসলাম। দুটো তিনটে হলো। টপ টপ করে ঘাম করে তুলে 2 আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আমি আওয়াজ পাচ্ছি, কাঁদছে। বাবা আছে, দেখি থামাতে পারলে ভালো, নাহলে আবার আমাকেই যেতে হবে। পাঁচটা। টপ টপ করে ঘাম দিচ্ছে। 6টা। সাতটা। মেয়েটা কাঁদছে এখনো, বাবা মনে হয় ঘুম পাড়াতে পারছে না, কেঁদে যাচ্ছে, ঘুম থেকে উঠে পড়েছে তো। 7টা হলো না? দেখি ভিডিওটা কতক্ষণ কন্টিনিউ করতে পারি। 10 মিনিটে চ্যালেঞ্জ দিয়েছিলাম, কিন্তু মেয়েটা থামছে না কেন সেটাই ভাবি।
8টা। নটা হলো। ঘুম থেকে উঠে দেখছি আমি নেই, তো তাই জন্য করছে, বাবা মনে হয় ঘুম পাড়াতে পারছে না। তো বন্ধুরা 10টা হাই তোলা হয়ে গেছে, তাই আর ভিডিওটা বড় করছি না, এই কারণেই মেয়েটা উঠে পড়েছে। ঠিক আছে, যাই, হ্যাঁ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো 10 মিনিটের ভিডিও করবো বলেছিলাম, সেটা আমি কথা রাখতে পারলাম না, মেয়েটা উঠে কাঁদছে বলে। তো 10টা হাই আমি তুলেছি। তো চলো চ্যালেঞ্জটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, বন্ধু হয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, লাভ ইউ, রাধে রাধে।